ভালো আছেন নি আপনি? আছি আল্লাহর রহমত ভালো। কবে আইছেন দেশ থেকে? আজকেই থাকেন কই? আপনি খৈলার দ্বারে খুলনার দ্বারে। আপনার গ্রামের বাড়ি জানি কই, এটা কোন জেলায় জানি? আলিপুর। শহর আলিপুর। হ্যাঁ। এটা ফরিদপুরে পড়ছে না? না মাদারপুর। আমাকে এখানে কত বছর থেকে গেছিলেন? 20-25 বছর থাকি। 20-25 বছর এখানে থাকছিলেন। তা এখন পরিবেশ তো বাবা কাম কই না। হ্যাঁ হ্যাঁ, আর গ্রামে কি কাম করবেন? আইতে পারবেন, নামাজ টামাজ পড়বেন, পর আইলে দিকে আইন দিন আছে আল্লাহ। দেখা করেন। এই দেখছেন, এই যে পুরান মানুষ আইলে সবাই আমার ডাক দেয়। আপনি যে যাইতেছিলাম আমি, আপনার ডাক দিয়া খাড়া করাইলেন, বুঝছেন না? দোয়া করি। তো ওখানে কারা আছে? ওখানে কারা কারা থাকে? আরো ছেলে মেয়েরা আছে না ওখানে নাকি? ওখানে থাকে? হ্যাঁ, খলিল, হ্যাঁ, হ্যাঁ। খলিল, হ্যাঁ, হ্যাঁ। মোহাম্মদ শহীদুল। শহীদুল ওই যে জসিম ভাইকে চালু করা থাকে। তো এর মধ্যে আদর করে কেটা বেশি গ্রামে? হুমায়ুন। সবাই হুমানে আদর করে।